আবারও ভূমিকম্পে কাঁপল ইন্দোনেশিয়া। বুধবার রাত 12টায় দেশটির নর্থ সুলাওয়েসি অঞ্চলে 4.5 মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। ইউএস জিওলজিক্যাল সার্ভে ইউএসজিএস এর তথ্য মতে ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল নর্থ সুলাওয়েসির তন্দানোর 29 কিলোমিটার দক্ষিণে। এর আগে রোববার ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলীয় উত্তর মালুকু প্রদেশের হালমাহেরা অঞ্চলে 5.2 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। তবে এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে বঙ্গোপসাগর, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর ও ভুটানে হালকা মাত্রার 3টি ভূমিকম্প অনুভূত হয়েছে। বুধবার রাত 3টার দিকে বঙ্গোপসাগরে 4 মাত্রার ও বৃহস্পতিবার ভোর 6টার দিকে মণিপুরের ননি জেলায় 3.5 মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়। আর বুধবার রাত 11:30টায় 3 মাত্রার ভূমিকম্প হয় ভুটানে। তবে স্থানীয়ভাবে কম্পন অনুভূত হলেও মাত্রা কম হওয়ায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে। এদিকে উপকূল থেকে দূরে সমুদ্র এলাকায় কেন্দ্রস্থল হওয়ায় বঙ্গোপসাগরে হওয়া ভূমিকম্পের প্রভাব বাংলাদেশ কিংবা ভারতের কোনো উপকূলীয় অঞ্চলে পড়েনি।